হ্যালো এভরিওয়ান, হল্লা বাটিগাঙে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে। তো আজকে চ্যালেঞ্জে আছে রাইস উইথ স্পাইসি চিকেন কারি। আজকে ভিডিওতে টাইমার দেওয়া হবে, বাট টাইমারে কোনো ফিক্স টাইম থাকবে না। কোনো টাইমার থাকবে না ঠিকই, কিন্তু পানিশমেন্টটা থাকবে তোমার জন্য। দেখা যাক, সেটা খেলার শেষে বোঝা যাবে। আমরা টাইমার সেট করে নিয়েছি, তো স্টার্ট করি। শুধু খাবার পালা, খাবার খাওয়া। স্টার্ট। পুরো ফিনিশ করতে হবে নাকি? হ্যাঁ অবশ্যই। তো বিয়ে খেতে শিখছে। বলতে বিয়ে নাকি? বাটন আছে না? আর কমে দিতে সবচেয়ে তো বাচ্চা কিন্তু সব একটু গ্রেভি থাকলে হবে না, একবার জল হবে না। জল খেতে হবে না, জল খেতে পারি। ভাত নিচ্ছে, জল দিয়ে নিচ্ছে না মোটেও না। তোমার খাব চিকেন খাওয়া যাবে। ও না হয়নি। আবারও খেতে যাবো। না হ্যাঁ আমি আগে দেখেছি। কোথা থেকে আছে না? আর হবে না, আমি দেখেছি। এখন চিকেন আমি রয়েছে। মুখটা দেখেছি, মুখে দেখেও নি। না না এখন চিকেন রয়েছে। হবে না, হবে না, এটা হার। যেটা মতো আমি না মুখে এখন রয়েছে তো, আমার মুখে নেই। এখানে তো বাকি আছে চিকেন খাওয়া। কোথা বাকি আছে? এগুলো কি? কোথা আছে? আমি যাই আপনি দেখেছি, হবে না। চিকেন রয়েছে। কোথায় যাবেন? না হবে না। ওটা কি আছে? কোথায় আছে? আর আমার চিকেন কোথায় আছে? কেটে দেখে বুঝতে পারলাম। হবে না, আমি তুমি দেখেছি। কি বলো মাংস খেতে? কি মাংস খেতে? হাড়ি, একটু হাড়ি খাও। তো বলো, আমি তো হাড় খাবো না। কি আছে? বলো, আমি হাড় খাবো না। ওই চামের মধ্যে। এখন দেখ। না, আমি খুলতে পারবো না। কি আপনি আছে? হ্যাঁ চিকেন সমেত রাইস ওটা হ্যাঁ, কমপ্লিট করতে হবে। ওকে হাড় বলো না। চিকেন তো যেটার মতো আমি উইনার। না, ওরা কখনোই না। ফ্রেশ ভাবে খেয়েছি। হাড় আমি বলা হয়নি যে হাড়টাও খেতে হবে। ওরা এখন এসব রয়েছে, এসব খাওয়া যায়। এরকম তুমি যা খাবে সে তোমার ব্যাপার। The next day. ঝগড়া করতে করতে দেখাই হয়নি যে টাইমারটা, তো কে কত আগে খেয়েছে। এবার সরাসরি চলে যাই পানিশমেন্টের দিকে। চলে এসছি। ও টমেটো কোনো ব্যাপার না, খেয়ে নিচ্ছি এখন। হ্যাঁ, টমেটো টুইস্ট আছে এর ভিতরে, দাঁড়াও। কি আছে এটা আবার চিলি সস। চলো কি করতে হবে? চিলি সস, দেখো। চিলি সস দিয়ে টমেটো স্যালাড। মাংস ভাত খাওয়ার পরে স্যালাড। কোথা থেকে আসে? তো কান দিয়ে ধোঁয়া বেরোবে, মুখ দিয়ে ধোঁয়া বেরোবে, সব জায়গায় ধোঁয়া বেরোবে। এত টমেটো তো সবাই খেতে পারে, কিন্তু এভাবে কে খেতে পারে? এতটা ঝালমুড়া চিকেনও ছিল না। পানিশমেন্টের জন্য এভাবে খেতে পারে। চলো একটু নুন দিয়ে দাও। কাছে নুন দেবো কি দেবো না সেটা আমার ব্যাপার। নুন দিয়ে একটু লেবু দিয়ে দাও। আমি যেটুকু তোমার হাতে ধরিয়েছি সেটুকু খেতে হবে। রান্না করা যাবে যা করে। তোমাকে রান্নাও করতে হবে না, কিছু করতে পারে, তোমাকে খেতে হবে। কেন সব কটা শরীরে যখন যখন ফুটো আছে সব কোথায় ধোঁয়া বেরোবে আজকে। আহ
চিকেন হয়তো ঝাল ছিল না, ঝাল। চোখ বন্ধ করে খেয়ে নাও। এটা তো ভাব আছে। থ্যাংক ইউ। का ये उपकार जिंदगी भर याद रहेगा मुझे। বাই দ্য ওয়ে উইনার কিন্তু আমি, ঠিক আছে? থালা পরিষ্কার খেয়েছি, ঠিক আছে? ওর হাড়ে মাংস লেগেছিল, আমার হাড়ে মাংস লেগেছিল। ঠিক আছে? আজকে ও পুরোটাই চিটিংবাজি করে জিতে গেল, ঠিক আছে? তোমরা সবই দেখছো, তোমরা কমেন্ট বক্সে জানিও অ্যাকচুয়ালি আজকে উইনারটা কে, ঠিক আছে? এটা কোশ্চেনটা থেকে গেল আমার তরফ থেকে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো লাইক করতে ভুলো না কিন্তু, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই। টাটা। জানিও, অবশ্যই জানিও আজকে কে উইনার, ঠিক আছে? অবশ্যই জানিও। টাটা। कौन है ये लोग, कहाँ से आते हैं? नच्ची की ना, सॉरी।